আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বিডি শপিং গাইড। আমি মোহাম্মদ আব্দুল্লাহ চলে এলাম সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আছি যাত্রাবাড়ি সায়দাবাদ এলাকার মালিয়া ইলেকট্রনিক্সে। আজকে আমি আপনাদের ওয়ালটনের একদম ছোট সাইজের 2 পার্টের ফ্রিজ দেখাবো। তো আপনারা স্ক্রিনেই দেখতে পারতেছেন আমাদের এই ফ্রিজগুলোর ইনফরমেশন দিয়ে সহায়তা করার জন্য আছে শোরুমের শপকিপার ইমন ভাই। তো ভাই চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভাই এই ফ্রিজটা স্ক্রিনে যেটাই দেখতে পাচ্ছি এটা তো গ্লাস বডির না, এটা বিসিএম ডোর। ওকে, এটা বিসিএম ডোর। এটার মডেল নাম্বারটা কত ভাই? এটার মডেল নাম্বারটা হলো WFD1B6। ওকে ভিউয়ার্স, আপনার কালারটা দেখতেই পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা রেড কালারের ডিজাইন দেওয়া হয়েছে। এটা কত লিটার ভাই? এটা 132 লিটার। 132 লিটার, মানে এটা সাইজটা অনেকই ছোট। তো চলুন ভাই আমরা ভিতর অংশটা দেখে নিই ফ্রিজের। ওকে, এটা হচ্ছে ডিপ অংশ, জাস্ট 2টা লেয়ার দেওয়া হয়েছে, কোনো সাইড পকেট নেই। এবং নিচে নর্মাল অংশটা আছে, নর্মাল অংশটা আমি একটু দেখাই। ওকে, নর্মাল অংশটাতে 2টা সাইড পকেট দেওয়া হয়েছে, 2টা লেয়ার দেওয়া হয়েছে ও একটা ভেজিটেবল ট্রে দেওয়া হয়েছে। মানে এটা একদম ছোট ফ্যামিলির জন্য, আমরা যেরকমটা বুঝে থাকি, তো এটা একদম ছোট ফ্যামিলির জন্য এই ফ্রিজগুলো ডিজাইন করা হয়েছে। তো উপরে ডিপ অংশে আপনার একটা আইস কাটার ও একটা আইস পকেট পেয়ে যাচ্ছেন। এবং এই ফ্রিজটা তো লক সিস্টেম আছে, আপনারা চাইলে লক করে রাখতে পারবেন। আমি বাইরে দেখতে পাচ্ছি এটা অ্যান্টি ফাঙ্গাল সিস্টেমে তৈরি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে যেরকম ফ্রিজের যে ভিতরে রবার অংশটা সেইগুলোতে কি কোনো ধরনের ছত্রাক বা ব্যাকটেরিয়া জমবে না? এটার কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়া জমবে না। ওকে, তো এটার গ্যারেন্টি বা ওয়ারেন্টি কত বছর হবে? এটার কম্প্রেসার গ্যারান্টি হলো আপনার 12 বছর, আদার পার্টস যেটা স্পেয়ার পার্টস ছিল এটা 4 বছর। 4 বছরের। ওকে, এটার প্রাইসটা কত হবে? এটা 18,200। এটা 18,200 টাকা। ওকে ভিউয়ার্স, পাশে আরেকটা মডেল রাখা আছে, আমরা চলুন এই মডেলটা দেখে নিই। এটাও 2 পার্টের একদম ছোট সাইজের মডেল। তো ভাইয়া এইটা আমরা একটু দেখি, এটার ডিজাইনটা, কালারটা দেখতে পাচ্ছেন, এটা রেড কালার, খুব সুন্দর একটা ডিজাইন করা। এটা ভিতর অংশটা আমরা একটু দেখি। এটা হচ্ছে ফ্রিজের ভিতর অংশটা, উপরে আগের ফ্রিজের মতোই সম্পূর্ণ সেটআপ, আগের ফ্রিজের মতোই। ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিচে নর্মাল অংশটা একটু দেখাই দিচ্ছি। ওকে, এটা যেরকমটা আমি দেখলাম, এটা আগের ফ্রিজটার থেকে এটা হলো সম্পূর্ণ গ্লাস বডি ডিজাইন করা। এটা গ্লাস ডোর। ওকে, এটা কত লিটার ভাই? এটা 132 লিটার। 132 লিটার, মডেল নাম্বার একই না? ওকে, এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা হলো 19,500। 19,500 টাকা, কিন্তু এটা আধুনিক, একটু আধুনিক, কারণ এটা গ্লাস বডি ডিজাইন করা হয়েছে। এটা ডিজাইনটাও খুবই সুন্দর। এটা 3টা কালার এখন মোটামুটি অ্যাভেলেবেল আছে। 3টা কালার পাশে আছে, আমি দেখাই দিই। এটা হচ্ছে রেড কালার, তার পাশে আছে একটা পার্পল কালারের এবং একদম শেষেরটা হচ্ছে ব্লু কালারের। এগুলো সবগুলি গ্লাস বডি ডিজাইন করা হয়েছে এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। তো ভিউয়ার্স চলুন এখন আমি এই ছোট 2 পার্টের ফ্রিজগুলো থেকে একটু বড়, মানে 2 সাইজ বড় ফ্রিজ যেগুলো আছে ওয়ালটনের, ওইগুলো আপনাদেরকে একটু দেখাই। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে আগের ছোট ফ্রিজগুলো থেকে 2 সাইজ বড় ফ্রিজ। এটার মডেল নাম্বারটা কত ভাই? 1F3। ওকে, এটাও আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ গ্লাস বডির ডিজাইন করা হয়েছে। এটা কত লিটার? এটা 176 লিটার। 176 লিটার, মানে ওইটা থেকে মোটামুটি 40 কি 45 লিটারের মতো বড়। ওকে, আচ্ছা আমরা এটা ভিতর অংশটা দেখে নিই। তার আগে ভিউয়ার্স আমি আরেকটা জিনিস দেখাই দিই। এটা ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা পার্পল কালারের উপর পিঙ্ক কালারের একটা ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর কম্বিনেশন করে একটা ডিজাইন করা হয়েছে। ভাই চলুন ভিতর অংশটা দেখি। উপরে হচ্ছে ডিপ অংশ, ডিপ অংশটা বেশ বড়, 3টা লেয়ার দেওয়া হয়েছে, চাইলে লেয়ারগুলো খুলে স্পেসটা বাড়ায় ব্যবহার করা যাবে। এবং নিচে হচ্ছে এগুলো নর্মাল অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ। এই নর্মাল অংশে 3টা সাইড পকেট পেয়ে যাচ্ছেন এবং 3টা লেয়ার ও একটা ভেজিটেবল ট্রে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি উপরে সাইড পকেটটাতে এগ ট্রেটা একদম অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। এটা মূলত এগ রাখার জন্যই দেওয়া হয়েছে। এটা তো লক সিস্টেম করা আছে, এইখানেও চাইলে লক ব্যবস্থা করা যাবে। এবং মজার বিষয় হলো এখানে সাইড পকেটগুলো খুলে আমরা অন্য ফ্রিজের মতো স্পেসটা বাড়ায় পানির বোতল ইত্যাদি ইত্যাদি, জুসের বোতল এগুলো রাখতে পারবো। ওকে, এই ফ্রিজও যেহেতু ওয়ালটনের, এটারও কি গ্যারান্টি ওয়ারেন্টি একই থাকতেছে? 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি এবং 4 বছরের স্পেয়ার পার্টসের। ওকে, এইটার মোটামুটি প্রাইসটা কত? এটার প্রাইসটা হলো 22,500। 22,500। ওকে, এটার 3টা কালার এখন অ্যাভেলেবেল আছে। তো আমি দেখাই দিই, পাশেই একটা কালার আছে, এটা হচ্ছে রেড কালারের, খুব সুন্দর কম্বিনেশন করা। ডিপ রেডের ভিতর একটা লাইট রেডের কম্বিনেশন করা হয়েছে, আর ওইটা হচ্ছে একদম ডিপ ব্লু কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। ওই কালারটা একটু কাছে থেকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিতরের পার্টগুলো সম্পূর্ণ একই করা হয়েছে ফ্রিজের।
ওকে ভিউয়ার্স, এখন আমরা চলে যাব এর থেকে এক সাইজ বড় আরেকটা ফ্রিজে, ওইগুলো ওয়ালটনের গ্লাস বডি ডিজাইন করা। তো ভিউয়ার্স চলুন আমরা ওই ফ্রিজগুলো দেখে নিই। ওকে ভিউয়ার্স, এখন যেই মডেলটা দেখাতে যাচ্ছি এই মডেলটা মোটামুটি 2 পার্টের। এই ওয়ালটনের ফ্রিজটা মার্কেটে সম্পূর্ণ নতুন আসছে, এইটা একদিন কি 2 দিন যাবত আসছে মার্কেটে। তো এই শোরুমে এটা প্রথমেই চলে আসছে। তো এটার কালারটা দেখতে পাচ্ছেন, এটার কালার কম্বিনেশনটা খুবই জোস একটা কালার। এটা ব্ল্যাকের ভিতর, লাইট ব্ল্যাকের ভিতর একটা ইয়েলো কালারে খুব সুন্দর কম্বিনেশন করা হয়েছে এবং এটার চাহিদা মার্কেটে অনেক। তো ভাইয়া এটার মডেল নাম্বারটা আমাদেরকে বলেন। এটার মডেল নাম্বারটা হলো WF2B3। ওকে, এটা কত লিটার ধারণ ক্ষমতা? এটার সর্বোচ্চ ধারণ ক্ষমতা আপনার 223 লিটার। 223 লিটার। এইটা ভিউয়ার্স হলো এটা সম্পূর্ণ গ্লাস বডির ডিজাইন করা এবং এটার আরেকটা খুব সুন্দর পার্ট হলো এটা সাইড দিয়ে যে ধরার যে সিস্টেমটা দেখতে পারতেছেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। তো ভাইয়া চলুন আমরা ভিতর অংশটা দেখে নিই। এটা হচ্ছে ফ্রিজের ভিতর অংশটা। এই অংশে 3টা লেয়ার দেওয়া হয়েছে এবং ডিপ অংশটা স্পেস অনেক বড় এবং উপরে যেটা দেখতে পাচ্ছি ডিপ অংশের উপর একটা এলইডি লাইট দেওয়া হয়েছে। একদম উপরে ফ্রিজ খোলার সাথে সাথে এই লাইটটা অন হয়ে যাবে। তো আমরা চাইলে লেয়ারগুলো খুলে স্পেসটা বাড়ায় সম্পূর্ণ ব্যবহার করতে পারবো। এই যে আমি ভাইয়া আপনাদেরকে একটু খুলে দেখা দিল যে লেয়ারটা খোলার পর সম্পূর্ণ স্পেসটা আমরা নিতে পারতেছি। ওকে ভাইয়া চলুন আমরা নর্মাল অংশটা দেখে নিই। এটা হচ্ছে ফ্রিজের নর্মাল অংশ। নর্মাল অংশে 3টা লেয়ার দেওয়া হয়েছে ও একটা ভেজিটেবল ট্রে দেওয়া হয়েছে। বড় পাতিল বা কোনো কিছু রাখার জন্য চাইলে লেয়ারগুলো খুলে আমরা সম্পূর্ণ স্পেসটা ব্যবহার করতে পারবো। আর ফ্রিজ কমানো বাড়ানোর সিস্টেমটাও ফ্রিজের ভিতরেই দিয়ে দেওয়া হয়েছে এবং সাইডে 3টা সাইড পকেট দেওয়া হয়েছে। 3টা সাইড পকেটেরই মেজারমেন্ট এবং উচ্চতা একটু কম বেশি করে দেওয়া হয়েছে, কারণ একটা আমরা একটু পানির বোতল রাখবো, একটা ডিম রাখবো, একটা জুসের বোতল রাখবো, এই অনুযায়ী এই মেজারমেন্টগুলো তৈরি করে দেওয়া হয়েছে। ফ্রিজটাতে আপনার লক সিস্টেমও পেয়ে যাচ্ছেন, ফ্রিজটাতে চাইলে আপনার লক করেও রাখতে পারবেন। ভাই এটার গ্যারান্টি বা ওয়ারেন্টি কত বছরের? এটা আগের ফ্রিজের মতো সেম 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হলো আপনার 26,900। 26,900 টাকা। ওকে ভিউয়ার্স, পাশে আরেক সাইজ বড় একটা মডেল আছে, এটা আমরা দেখে নিই। এটা ওয়ালটনের গ্লাস বডি ডোর। এইটার কালারটা আমার কাছে খুব সুন্দর লাগছে। এইটার আরও 3টা কালার মোটামুটি, আরও 2টা কালার মোটামুটি অ্যাভেলেবেল আছে। তো এই কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। তার আগে এটার মডেল নাম্বারটা জেনে নেবে। এটা মডেলটা হলো WF3X7। 3X7। ওকে, মডেল নাম্বারটা ভিউয়ার্স আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ শোরুমে আসলে আপনার কাঙ্ক্ষিত মডেল নাম্বারটা বললে ভাইয়ার আপনাদেরকে ওই ফ্রিজটা খুব সহজে খুঁজে দিতে পারবে। ওকে, এটা কত লিটার? এটা 307 লিটার। এটা 307 লিটার। ওকে, আমরা ফ্রিজের ভিতর অংশটা দেখি। এটা হচ্ছে ফ্রিজের ডিপ অংশটা। ডিপ অংশে খুব ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, ভিতরের দিকেও এই ফ্রিজটা অনেকটা স্পেস দেওয়া হয়েছে। লেয়ারগুলো এই 3টা লেয়ার খুলে আমরা সম্পূর্ণ স্পেসটা বাড়ায় ব্যবহার করতে পারবো। তার পাশাপাশি বরাবরের মতো একটা আইস কাটার ও একটা আইস ট্রে পেয়ে যাচ্ছেন। আর নিচে হচ্ছে ফ্রিজের নর্মাল অংশটা। নর্মাল অংশেও 3টা লেয়ার দেওয়া হয়েছে, একটা ভেজিটেবল ট্রে দেওয়া হয়েছে। চাইলে লেয়ারগুলো খুলে স্পেসটা নিয়ে আমি ব্যবহার করতে পারতেছি এবং সাইড পকেট 3টা সাইড পকেট দেওয়া হয়েছে। সাইড পকেটগুলো এক এক মেজারমেন্টের দেওয়া হয়েছে। তার পাশাপাশি 2টা এক ট্রে থাকতেছি। তো এই ফ্রিজটা তো এই মডেলটা তো আপনার লক সিস্টেম পেয়ে যাচ্ছেন, ফ্রিজটা লক করে রাখতে পারতেছেন। ওকে, আমরা দেখি এখন এই ফ্রিজগুলো মোটামুটি ওয়ালটনে আমি যেরকমটা দেখলাম এগুলো হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। সেই ক্ষেত্রে যেরকম ফ্রিজের ভিতরের রবারগুলোতে ছত্রাক বা ব্যাকটেরিয়া জমবে না। ওকে, এটারও তো গ্যারান্টি ওয়ারেন্টি সেম যেহেতু ওয়ালটনের। তো এইটার প্রাইসটা কত? এটার প্রাইসটা 31,900। 31,900 টাকা। এইটার আরও 3টা কালার অ্যাভেলেবেল আছে, আমি কালার 3টা দেখাই দিচ্ছি। কালার এটা হচ্ছে একটু ডিপ পার্পল কালারের ভিতর কম্বিনেশন করা হয়েছে এবং তারপরের কালারটা হচ্ছে একটু ডিপ রেড কালারের ভিতর কম্বিনেশন করা হয়েছে, লাইট রেড কালার দিয়ে। এবং তারপরেরটা তো আমি বললাম যে এই কালারের আরেকটা ফ্রিজ মার্কেটে আসছে, এটার চাহিদা অনেক। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর একটা ইয়েলো কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। ওকে ভিউয়ার্স, আপনারা যারা সামনে কুরবানি ঈদকে উপলক্ষ করে ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে আমি আমার এই ভিডিওতে নর্মাল মিডিয়াম সাইজ বলি এবং একদম ছোট সাইজের ফ্রিজ বলি, কয়েকটা সাইজের ফ্রিজ এবং কয়েকটা মডেল আমি দেখাইছি, কালার দেখাইছি। তো আপনারা চাইলে চলে আসতে পারেন মালিহা ইলেকট্রনিক্সে। তো আপনাদের জন্য আজকে আমি আমার এই ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করছি। আমি শোরুমের অ্যাড্রেসটি আপনাদের স্ক্রিনে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আমি শোরুমের অ্যাড্রেসটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, শোরুমের নাম হচ্ছে মালিহা ইলেকট্রনিক্স। ফোন নাম্বার 01727841557।
এবং 01977841557। শোরুমের ঠিকানাটি হচ্ছে 64/1 দ্বিতীয় তলা, ব্রাহ্মণচিরণ, নতুন রাস্তা, সায়দাবাদ, ঢাকা। আপনাদের আসার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল বা সায়দাবাদের মোড় থেকে যে রাস্তাটা ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে বের হয়েছে, আপনারা সেই রাস্তাটা ধরে কিছুক্ষণ হাঁটলেই হাতের বাম পাশে দ্বিতীয় তলায় পেয়ে যাবেন মালিয়া ইলেকট্রনিক্স। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।